তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টো আর এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আর কি মানে ওই যে কাজে পায় না, তো সেখানে পেয়েছিলাম। তো এটাই একটু ভালো লাগলো, কালারটা ভালো লাগছিলো, তো সেই জন্য সব তো লাল লাল থাকে, তো এটা একটু অন্যরকম, সবকটাই লাল পেয়েছি, তো সেই জন্য এটা একটু পরে নিয়েছি। আর আমি শাড়ি ফাড়ি তো সেরকম একটা আনিনি, এনেছি দু একটা, তবে আমি তো শাড়ি ওখানে পরি না অতটা, কিন্তু এখানে তো শাড়িটাই পরতে হয়, সেই জন্য নাইটি ধুয়ে দিয়েছি। নাইটিটা কী করা হয়নি, নাইটিটা ভিজা রয়েছে। আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, দেখো বাইরে বৃষ্টি এখন একটু কমেছে, কিন্তু সারাদিনই বৃষ্টি হচ্ছে। আর ওদিকে তোমাদের বলেছিলাম যে আজকে সুফলা হবে, তো সেইখানে রান্নাবান্না হচ্ছে এবারে মাংস, মানে যে আমার শ্বশুরমশাই যে মুরগিগুলো পুষতো, তো সেইগুলোই আর কি কাটা হয়েছে। তো ওগুলো আর কি রান্না করছে, গ্রামের সব বৌদৌরা আছে, তো ওই দিদিরা মানে বৌদিরা কাকিরা যারা আছে তারা রান্না করছে, তো একটু পরে খাওয়া দাওয়া হবে। তো মাংস রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া সব কিছু আমরা তোমাদেরকে শেয়ার করবো। শাড়িটা কেমন লাগছে বলো? অনেকগুলো 3-4টা শাড়ি পেয়েছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো পরে। দাদা তুমি ধরো, বলো কি দাদা তুমি খাবার ওইখানে কি বললে হবে? আমার আমার ওই চোখে জল লাগছে। ও তো কিছু কি করে ভালো জিনিস শিখতে কি হয়, এগুলো ভয়েস আমি করে দিতে হয়, যা নোংরা হয়ে গেছে, জল হয়ে গেছে বাবা। দাদাকে এটা খেয়ে নিয়েছে, দাদা এখানে এসে খেয়ে নেবে এখানে। সব খেয়ে নিয়েছে। দাদাকে এটা ছুঁয়ে ধরো, বলো দাদা তুমি খেয়ে নেবা, বলো বলো আমরা দুজনে মিলেই মাংস খাবো আজকে, বলো হ্যাঁ বলো দাদা এটা তোমার দিলাম, এটা তুমি খেয়ে নেবা। তো বন্ধুরা দেখো, এই যে আমার ছেলে আর কি, ওর দাদু আর কি ভিডিও কলে বলতো যে মামা তোমার মানে ওর জন্যই মুরগিগুলো কিনেছিল, বুঝতো তো, কিন্তু ওর জন্যই আর কি মেনলি কেনা, যে ও মুরগি ভালোবাসে তাই জন্য। তো ওকে বলতো যে আবার এখানে আসলে অনেক মুরগি আছে, ওরা দুজনে মানে ওরা দাদু আর ও মিলে খাবে। তো সেই জন্য আমার ছেলেকে যখন আজকে বললাম যে মাংস কাটা হচ্ছে, ও বললো যে দাদার মুরগি তো দাদা খাবে না, দাদা না খেলে আমি খাবো না, তাই ওই দাদু মানে দাদুর নাম করে এই পুকুর পাড়ে একটু দিয়ে যাব, তাহলে ওরও একটু মনটা ভালো লাগবে। এখানে কি দাদা বলছে? দাদা আসবে এখানে, এখানে দাদা আসবে এখানে? দাদার টাইম হলে দাদা আসবে। চলো আর টাকা বানাতে হ্যাঁ, চলো চলো আসবে, হ্যাঁ চলো আমি বন্ধ এসে করো। দেখবো। তো বন্ধুরা এটা হচ্ছে কি সুফলার পরের দিনের ভিডিও, কারণ আমি ওই দিনকে আর ভিডিও করতে পারিনি, তাই জন্য এই ভিডিওটা আর কি পরের দিন আর কি করেছিলাম, সেটা একসঙ্গে আর কি জুড়ে দিলাম, কারণ এখানে আমি সবসময় আর কি ভিডিও করতে পারছি না। আর আজকে হচ্ছে কি আমার যে পিসিমশাই আছে, মানে পিসি শাশুড়ি আছে বড় পিসি, তো সেই পিসেমশাই আর কি আমাদের মানে আমার শাশুড়ি মায়ের হাতে রান্না খেতে চেয়েছে। তো দেখো আমার শাশুড়ি মা তো সম্পূর্ণ রান্না করবেই, আর আমি তার হাতে হাতে একটু কেটে বেছে দিচ্ছিলাম আর কি। তো আজকের মেনুতে ছিল হচ্ছে গিয়ে পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর কি বলে যেন চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের তরকারি, শাপলা ভাজা, ভোলা মাছের পোয়া ভোলা দিয়ে মাছের ঝাল, আর এটা কী করেছিল, পায়েস করেছিল। তারপর দেখো আমার দেওর গেছিলো বাজারে, তো সেখান থেকে একটু কিছু কিছু জিনিস যেগুলো একদম না হলেই হবে না, তো সেইগুলো আর কি একটু নিয়ে এসেছিলো। এই যে ছুরি, তারপরে যে আলু ছিলনি, তারপরে যে আয়না, তারপরে একটা ঘষুনি, তারপর হচ্ছে গিয়ে তো আজকে বন্ধুরা আমাদের বাড়িতে আর কি ওই যে বলেছিলাম যে সুফলা হবে, তো সুফলা যারা কাজবাজ করেছে আর এখানে মানুষজন এত খেটেছে সে বলার মতন না, তো ওদেরকে আর কি কিছু খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আমার শ্বশুরমশাই যে মুরগিগুলো রেখে গেছিলো, আমার শ্বশুরমশাই অনেক মুরগি ছিল, প্রায় 40-50 পিস মুরগি ছিল, তো সেখান থেকে 11-12 পিস মুরগি কেটে আর কি সবার জন্য আর কি রান্না হয়েছে। আর তার সঙ্গে হয়েছে মাছের তেল, আগের দিনের যে অনুষ্ঠান ছিল সেখানে মাছের তেল ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেই মাছের তেল দিয়ে আলু দিয়ে সবজি করা হয়েছে, আলু পটল দিয়ে
ছোট ছোট করে। আর ডাল বানিয়েছে, চাটনি বানিয়েছে, সব কিছুই বানানো হয়েছে, সব ওই দিদিরাই বানিয়েছে, দিদি দাদারা। আমাদের সেরকম কিছু করতে হয়নি। তো বাড়ি এসে দেখো আমি আবার সোমোকে খাওয়াচ্ছি। আর সোমো মানে আমার ছেলে, জানি না কি বলবো, সত্যি ছোটোদের মধ্যে মধ্যে ভগবান থাকে। কারণ আমার ছেলেকে আমার শ্বশুর যখন ভিডিও কলে বলতো যে সবসময় বলতো যে আমার বাড়িতে অনেক মুরগি আছে, সব মুরগি তোর জন্য রেখেছি, তুই আসবি, তুই আর আমি দুজনে মিলে মুরগি খাবো, মাংস খাবো। তাই আমার ছেলেকে যখন আমি মাংসটা দিলাম আর ওর নিজে চোখে দেখেছে দাদুর মুরগিগুলো কাটতে, তখন ও বলছিল মা আমি যখন মাংস দিতে গেছি, ও ঠাম্মিও বলছে খেয়ে নাও, বলছে না আমি মাংস খাবো না, আমার দাদাকে আগে দাও, দাদা আর আমি দুজনে মিলে খাবো, মানে ও ঠাকুর দাদাকে দিতে বলছে। তারপর বাচ্চা মানুষ যখন বলেছে তখন তো দিতেই হয় বলো। আর আমার ছেলে খাবেই না, ওর দাদু যে বলতো যে ওরা দুজনে মাংস খাবে, তো সেইটা ওর মনে আছে। তো তারপরে আমি গিয়ে আমার শ্বশুরবাড়িকে এখন না এখানে কিছু ভয়েস দেওয়া যাবে না, সব আলাদা টিভি চল। না না আমি খাবো না, আমার পেট বেশি রাত্রিবেলা ভয় করে আমার বিরতি কষ্ট উঠতে পারে। ডাইরেক্ট কয়েক মিনিট দিয়ে দেবো দাদা। তো দেখো বন্ধুরা, এখন বাজে রাত 10টা, আর এখন একটু আগে তো আমার খাওয়া হয়ে গেছে, সুমোকেও খাইয়ে দিয়েছি। এখন সুমোর পাপা খাচ্ছে কি দিয়ে যেন, পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর রাতে ওই দিদিদের ঘর দিয়ে গেছিলো রুই মাছের তরকারি আর রুই মাছের যে ডিম সেই দিয়ে। আর সোমো ওদিকে ঘুমায়নি এখনও, ফোন দেখছে। আর আমরা এখানে বসে বসে আর কি একটু গল্প করছি আর খাচ্ছি। আর আজকে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কারণ এইখানে অনেক বৃষ্টি হচ্ছিলো আর ফোনটাও আমার কাছে ছিল না, সোমর বাবা নিয়ে গেছিলো, ওই জন্য কিছুই শেয়ার করা হয়নি। আর 2-4 দিন এরকম অসুবিধা হবে, কালকে হয়তো ভিডিও আসবে না। আজকের এই ভিডিওটা করব, কালকে সোমর বাবা ফোনটা নিয়ে যাবে, সেই জন্য ফোনটা আমার কাছে থাকবে না, তো সেই কারণে ভিডিও করা হবে না হয়তো। তা এমনি মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এখন এক সপ্তাহ এরকমই হবে, একটু শর্ট ভিডিও দেবো, মানে সব কিছু হয়তো শেয়ার করতে পারবো না, কারণ আমরা যেখানটা আছি সেখানটা মানে অতটা ভিডিও করা আমি পারছি না আর কি, দিতে পারছি না। আর আমি স্ট্যান্ডও আনিনি, বারবার হাতে হাতে করে ফোন নিয়ে ভিডিও করা খুব অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আর সকলকে শুভরাত্রি, ভালো থেকো। তো বন্ধুরা এখন 10:30, 10:35 হয়ে গেছে, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শরীরটাও ভালো লাগছে না। আর সোমর পাপারও দুপুরবেলা যে খেলো, দুপুরে না বিকেলের দিকে খেয়েছিল, খাওয়া দাওয়া করে অ্যাসিডিটি হয়ে গেছে আর গ্যাসও হয়ে গেছে। তো এখন সবার লাস্টে খাবো, খাবার দাবো বেড়ে রেখেছে। আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ এখানে সেরকম পরিস্থিতি নেই, তো সেই জন্য। আর সোমো ঘুমিয়ে পড়েছে, আর বাইরে সবাই এখনও আছে। রাতে যেহেতু কিছুটা খাবার বেঁচেছিল, সবাই আর কি ওইটাই আর কি সবাইকে ভাগযোগ করে দেওয়া হলো। এখন শুধু সোমোর পাপাই বাকি খেতে। গ্যাস হয়ে গেছে বললো, তাই একটা ওষুধ খেলো গ্যাসের। আমারও গ্যাস লাগছে, তো ওষুধ খাইনি এখনও, যতক্ষণ পারছি না খেয়ে থাকবো। আর মেন কথা হচ্ছে এখানে খেতে ভয় লাগে, কারণ রাত বিয়েতে বাথরুম গেলে খুব মানে বাথরুম টয়লেট বলে যেতে গেলে খুব অসুবিধা, চারদিকে পুরো অন্ধকার, ভয় করে। তো সেই কারণে, তাও কালকেও বেরিয়েছিলাম মাঝরাতে, কিন্তু ভয় লাগে, ওই জন্য খাওয়া দাওয়া মানে বলতে গেলে বন্ধই হয়ে গেছে। মানে যেটুকু খাইতাম তাও খাই না ভয়ের চোটে, মানে বিশেষ করে আমি। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের পাশে থেকো। গুড নাইট বন্ধুরা।